তোমায় আমি কুড়িয়ে পেয়েছি এক ভেজা সন্ধ্যায়, নিস্তব্ধ নির্জন পথে পড়ে থাকা নিঃসঙ্গ একটি কাঠগোলাপের ন্যায়। তোমার কোনো নামধাম ছিল না, কিংবা পরিচয়টা। মনের খেয়ালে তাই তোমার নাম দিয়েছি অপরিচিতা। যদিও রবীন্দ্রনাথের গল্পের চরিত্রের সাথে তোমার কোনো যোগসূত্র ছিল না। অভিভাবকহীন তোমায় আমি আগলে রেখেছি মন্দলোকের হায়নার দৃষ্টি থেকে। আশ্রয়হীন তোমায় আমি আগলে রেখেছি হঠাৎ বয়ে আসা তীব্র ঝড় বাতাসার মেঘের প্রবল বজ্রাঘাত থেকে। তারপর সময় চলে যাচ্ছে তার স্বতন্ত্র নিয়মে। তুমিও বড় হয়ে উঠছ রোজ আমার আদরে। তোমার শরীরের কোমলতা প্রতিনিয়ত বাড়ছে দ্বিগুণ অতি যত্নে। কালো কেশ ছেয়ে যাচ্ছে ঘাড় ছাড়িয়ে কোমর অবধি। তাল মিলিয়ে ঠোঁটের কোণায় থাকা তিলটা ক্রমশই মায়াবী হয়ে উঠছে বড্ড। তুমি বলতে শিখেছ তুমি আকাশ ভালোবাসো। তুমি বলতে শিখেছ তুমি ফুল ভালোবাসো। ছাড়িয়েছে রূপ লাবণ্য, নিজেকে বিকশিত করলে। তোমার মায়ায় পড়ে জোনাকিরাও ছুটে দল বেঁধে। বৃষ্টি তোমায় বেজাতে না পেরে নিজেকে পাপিষ্ঠ ভাবছে প্রতিনিয়ত। তোমার নেশায় মাতাল হয়ে অস্তিত্ব সংকটে ভুগছে কত শত। এরপর হঠাৎ একদিন সাহস করে তোমায় বললাম, আমাকে নিয়ে তোমার অনুভূতি কি? প্রতি উত্তরে মৃদু হেসে জবাব দিলে, ধন্যবাদ কবি, এবার তবে মুক্তি দাও। নিজের ফেলে আসা শহরে যেতে চাই। নির্বাক আমি দেয়াল হয়ে দাঁড়াতে পারিনি তোমার ফিরতি পথে। এতটুকু প্রতিবন্ধকতা হয়ে এতদিনের আগলে রাখা তুমি আজ মুক্ত হওয়ার বায়না করছো এভাবে। যেন আর একটা মুহূর্ত তোমায় আগলে রাখার অধিকার আমার নেই। কৃতজ্ঞতা বোধটুকুও যেন তার জায়গা থেকে দূরত্ব বাড়িয়েছে ভীষণভাবে। তবুও নিজেকে সামলে বিষাদ বহমান স্রোতে থামিয়ে তোমার শেষ যাত্রায় খোঁপায় গুজে দিলাম একটি কাছা শিউলি ফুলের মালা। শেষ আকুতি হিসেবে বলছি, শুকিয়ে গেলেও স্মৃতি হিসেবে রাখিও আগলে পরম মমতায় এই শেষ চিহ্নটুকু।